position. Okay. এক ফিট আস্তে আস্তে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 শুদ্ধটা সিদ্ধ 7 inch 7 inch 7:7 7 এটা হচ্ছে কম 7 করতে গিয়ে দেখেন বাসা নাকি আস্তে আস্তে করেন পরে এটা আমি তাড়াতাড়ি করে দিতাম আর আপনি যদি তাড়াতাড়ি করে যান গা তখন আর কিছু করতাম না 23 এক 2 ফিট দেখি কই কি 2 ফিট 21 inch আস্তে লাগান 21 inch এটা দেখেন 5 আচ্ছা 12 আস্তে করে লেখেন চার ফিট ঠিক আছে কইরা খুললা লাগাইলে স্টপ করো বাকি ঢুকাবে চলতেছে চলছে পর্যন্ত আই ইচ্ছা করে লেছি বেশি স্টপ রাখো এখন চলো এখন দেখুন সব দিয়ে একসাথে মুট করেন এমনি মুট করে দেন বয়েল এটা ঘুরাই দেয় একটু সামনে ঠিক আছে একটু একটু স্টপ করো শুধু আমি এটা নিয়ে আই এই সাইডে মাথাতে তো ব্যালেন্স হয়ে গেছে না স্টপ রাখো
এই ডিভাইসের পর এই স্থানে গ্যাস আসতেছে, এই গ্যাস এখানে এসে এখানে এই যে উঠতেছে, এটা একটা বাবলা, আর এই বাবলাদের পাইপ দিয়ে যে এখানে আসলে ওই পাইপ, এই পাইপ এখানে এসে এই যে চলতেছে টস, আমরা টস দেখতেছি, টস জ্বলতেছে। আবারও দেখি এই যে টস, এই পাইপ, এই পাইপ এখানে একটা বাবলা বুদ্ধ ফিরে উঠতেছে, গ্যাস বানা, গ্যাস জেনারেটর আমাদের হাতে তৈরি। বাংলাদেশ প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে আমরা অনুদান পাইছি, সেই অনুদান পেয়ে আমরা তৈরি করলাম। যে আগুন, খুব সুন্দর আগুন জ্বলতেছে, আমরা চাইলে তার মাধ্যমে যে কোনো জিনিস কাজও করতে পারবো। আমিও আসছি একটু। লাইন চালু দেওয়া আছে, এই যে বলেন আপনারা তুলে হ্যাঁ গ্যাস হইতেছে, গ্যাস হচ্ছে। আমি এর সাথে যদি অক্সিজেন লাগাই তাহলে দেখা গেছে যে আমার এটার প্রেশার কিন্তু অনেক বেশি, অনেক সুন্দর চলে। অক্সিজেন লাগালেই হবে। ওই জিনিস ডিভাইসের নাম হলো H2 গ্যাস জেনারেটর, আর এটা হলো বাবলা। এই যে বাবলা গ্যাস উঠতেছে, এখানে দেখেন বাবলা গ্যাস উঠতেছে, নিচে নিয়ে আর আমাকে এই দিকে দেবেন। আজকে 3 বছর যাবৎ কাজটা বন্ধ ছিল, আবার নতুন করে শুরু করছি। হ্যাঁ, এটা দিয়ে সুন্দর গাড়ি চলবে, পুরা চলবে, তারপর আপনার টস জ্বলবে, ইলেকট্রিক কাজ করা যাবে, আর অনেক কিছু করা যাবে। ওকে, থ্যাংক ইউ। এরা ভেরি কম দাম, হ্যাঁ।